আসসালামু আলাইকুম। হিকারি ল্যাঙ্গুয়েজ স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা যারা সদ্য এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এখন কি করবেন সেটা নিয়ে দ্বিধাগ্রস্ত আছেন? আমরা বলবো আপনাদের জন্য জাপান হতে পারে পরবর্তী উচ্চ শিক্ষার জন্য একটি যুগোপযোগী সিদ্ধান্ত। আমরা খুবই দক্ষতার সাথে জাপানি ও কোরিয়ান ভাষা শিখিয়ে আসছি। এখানে এসি ও মাল্টিমিডিয়া ক্লাসরুমে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালনা করা হয়। এছাড়া আমরা শতভাগ সফলতার সাথে জাপানে ভিসা প্রসেস করে থাকি। জাপান একটি সমৃদ্ধ ন্যায়নীতি, নিয়ম শৃঙ্খলা ও প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। শিল্প ও প্রযুক্তিতে জাপান পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সবার উপরে। আয়ের দিক থেকে ইউরোপের থেকে এগিয়ে। স্টুডেন্ট ভিসায় বয়সসীমা 18 থেকে 26। যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনার পছন্দের সাবজেক্টে পড়াশোনা করার সুযোগ। বিশেষ করে অটোমোবাইল, আইটি ও সিএসই তে পড়াশোনা করে আপনার জীবন স্বপ্নের মতো সুন্দর হতে পারে। এখানে টিউশন ফি কম এবং ছাত্র অবস্থায় আপনি 1 থেকে 2 লক্ষ টাকা আয় করতে পারবেন। পড়াশোনা শেষে পিআর এবং পাসপোর্ট পাওয়ার সুযোগ। এছাড়া জাপান ও কোরিয়াতে ইন্টারন্যাশনাল জব ভিসায় আপনার বয়স হতে হবে 18 থেকে 45। এক্ষেত্রে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারবেন। স্কিল, নন স্কিল ও টেকনিক্যাল ট্রেনিং ভিসায় বয়স হতে হবে 18 থেকে 35 এবং বেতন 1,60,000 থেকে 2 লক্ষ টাকা। এসব ক্ষেত্রে শুধুমাত্র প্রাথমিক ভাষা শিখে স্বল্প খরচে জাপান ও কোরিয়া যাবার সুবর্ণ সুযোগ। আরো বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।